3 মাস থেকে 3 বছরের বাচ্চাদের কিন্তু একটা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন খুবই কমন, যেটা হচ্ছে প্যারামিক্সো ভাইরাসের মধ্যে যে প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আছে, একটা আরএনএ ভাইরাস, এটা দ্বারা হয়ে থাকে। এবং এটাকে আমরা ক্রুপ বলি, কারণ এখানে যে সাউন্ডটা হয়, মানে এই ইনফেকশনটা হইলে ওই বাচ্চার যে একটা নয়েজ বা সাউন্ড ক্রিয়েট করে সেটা শুনতে বার্কিং টাইপের, মানে ঘেউ ঘেউ করে না কুকুর, বা ফ্যাস ফ্যাস টাইপের একটা সাউন্ড হয়। স্ট্রাইডর পাওয়া যাইতে পারে, বাচ্চার শ্বাসকষ্ট হইতে পারে, এবং এখানে কিন্তু হোয়ার্সনেস অফ ভয়েসও হইতে পারে। এটাকে হচ্ছে আমরা ল্যারিঙ্গো ট্রাকিও ব্রঙ্কাইটিসও বলতে পারি। এটার কমপ্লিকেশন হিসেবে অ্যাসফিক্সিয়াও কিন্তু হইতে পারে, হ্যাঁ, রেসপিরেটরি ফেইলরও হইতে পারে।